মায়ায় ভুলিয়ে রেখে আদরিনী চণ্ডী মাকে পাড়ি দিলেন মহাদেব সরজু তীরে অবুঝ প্রহরে। কিছুটা সন্দেহ আর দিশাহীন মোহ দু চোখ ছুঁয়ে থাকে, কিছুটা বিরহ ব্যথার গভীরে সরজু তীরে অবুঝ প্রহরে। দেবর্ষি বলেছেন এই সরজু নদী পেরোলেই সেই রম্য উদ্যান। মায়াবী কাননে কি কে সাজালো যাই দেখি, এই ভেবে নদী জলে রাখিলেন পা। এ কি দেখলাম আমি? দেবী জল মধ্যে শায়িত? না না না, এ হতে পারে না, এ আমার মনের ভুল। তবু না চরণ চলে যেন কোন জাদু বলে, ঢেউ আসে এবার বুঝতে পেরেছি, দেবী সরজুর জলে বাধা সৃষ্টি করেছে যাতে তার সৃষ্ট উদ্যানে আমি না যেতে পারি। কিন্তু অন্য কোনো উপায় কি আছে সেখানে পৌঁছানোর? সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলম। এই নৌকা কার? প্রভু আপনি আপনি আমার প্রেম নাম গ্রহণ করুন প্রভু। কি ভাগ্যি আমার, আপনাকে আমি খেয়া পার করাবো। ওপারে যাবেন তো? হ্যাঁ যেতাম তো, কিন্তু তাইলে বসেন না নৌকায়, আসেন। অবশেষে নদী পারে ডোমের খেয়ায় এসে যান মহাদেব মিলন ধারায়। মায়াতে জর্জরিত শরীরে শিরা, এমন এক স্থানে একাকী কেন এলাম আমি? কেন দেবীকে সাথে আনলাম না? এমন মায়াময়ী স্থান সে তো যুগলে উপভোগ করতে হয়। অনেকদিন যাবৎ আপনি ব্রহ্মচারীর জীবন কাটিয়েছেন। হে মহাদেব, এবার আপনার যথার্থভাবেই গৃহী জীবনে ফেরার পালা।
তোমার অভাব আমি খুব বোধ করছি। কেন একাকী এলাম আমি? নিজেকে সম্বরণ করতে পারছি না। তার উপর মদন বানে বিদ্ধ বেমালু, মহাদেব মোহগ্রস্ত উড়ে গেল ঘুম। না, ইন্দ্রিয়াদি সংযত রাখতেই হবে আমায়। দেবী গৌরী ভিন্ন আমার তেজ ধারণ করে এমন শক্তি কারুর নেই। শরীরে অন্যটা অন্য কলরব, বিন্দু বিন্দু জ্যোতি পুঞ্জ আলোর উৎসব। সে আলো ধারণ করে ক্ষুদ্র এক পাখি, অসহ্য আগুন স্রোত প্রাণে যেতে বাকি। আলো ধীরে নেমে এলো পদ্ম পাতা বেয়ে, পদ্মনাল ছুঁয়ে শেষে গভীর প্রবাহে। জলের তালে নেমে মাটি স্পর্শ করে, নাগলোকে দেব কন্যা জন্ম নিল ধীরে, জন্ম নিল ধীরে, জন্ম নিল ধীরে।